15 থেকে 20 দিন বয়সে মুরগি পা পড়ার সমস্যাটা সবথেকে বেশি দেখা দেয়। আপনার মুরগি যদি বয়স 15 দিন হয় বা 20 দিন হয়, এর মধ্যে দেখবেন আপনার মুরগি সবথেকে বেশি পা পড়ার সমস্যাটা দেখা দিয়েছে। তো এই ক্ষেত্রে আপনারা এই এসিভেট এডি, তারপরে ক্যালসিয়াম আর থায়ামিন ওষুধটা আপনার মুরগিকে ডোজ আকারে দিলে পরে ইনশাল্লাহ আপনার মুরগির এই সমস্যাটা থেকে মুক্তি পাবে, অর্থাৎ আপনার মুরগির পা পড়া রোগটা থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা এখন পর্যন্ত থায়ামিনের কোর্স করেন নাই, তারা অবশ্যই থায়ামিনের ডোজটা দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।